আসসালামু আলাইকুম। তো এখানে আমাদের একটা তিনতলা বিল্ডিং থেকে রেন ওয়াটার পাইপ নামছে। তো এই রেন ওয়াটার পাইপটা নামানোর জন্য আমরা সুন্দরভাবে সেফটি বেল্ট বেঁধে আমরা ছিদ্রগুলো করে নিচ্ছি। 3 ইঞ্চি পাইপ নামবে। তো তিনতলা থেকে একদম নিচ পর্যন্ত ড্রেন হচ্ছে। তো আমাদের কাজটা সুন্দরভাবে সেফটি নিয়ে করা হচ্ছে, যেহেতু ওখানে কার্নিশ ছিল প্রায় 2 ফিট মতো, তবুও আমরা সেফটি নিয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা যে কোনো রিস্কের কাজ করার সময় অবশ্যই সেফটি বেল্ট ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।